আজ চলেছি ওড়িশার ময়ূরভঞ্জ জেলার শিমলিপাল অরণ্যের গভীরে অবস্থিত অসুরখাল জলপ্রপাত। গুরগুরিয়া নেচার ক্যাম্প থেকে প্রায় 4 কিলোমিটার দূরে কুমারী নেচার ক্যাম্প, আর সেখানকার থেকে একটু কাছেই এই অসুরখাল জলপ্রপাত। গ্রামের প্রান্তে গাড়ি পার্ক করে তারপরে আদিবাসী গ্রামের ভিতর দিয়ে হেঁটে চললাম জলপ্রপাতের দিকে। আদিবাসীদের শস্যের খোলের থেকে সর্ষে বার করার পদ্ধতি দেখালো গাইড ওয়াহিদা। বেশ খানিকটা আদিবাসী গ্রামের ভিতর দিয়ে এসে খানিকটা হেঁটে এসে খোলা জায়গা, 3 দিক পাহাড় দিয়ে ঘেরা। মাঝের উপত্যকার শুরুর দিকটা বেশ খানিকটা চাষের জমি, আলপথ ধরে এগোতে হয়। খানিক এগিয়ে জঙ্গলের মোহময়ী রূপ দৃশ্যমান হয়। On the way to Asurkhal, Simlipal Tiger Reserve. একটা ছোট খাল পেরিয়ে যত অসুর খালের দিকে পথ এগোয় জঙ্গল তত গভীর হতে থাকে। সরু পায়ে চলা পথের দুপাশে ঘন জঙ্গল, ক্রমশ জল পড়ার আওয়াজ বাড়তে থাকে। তারপর হঠাৎ ঘন জঙ্গলের ভেতর থেকে ফুটে ওঠে অনামি এই ফলসের স্বর্গীয় দৃশ্য।